একজন সত্যিকারের প্রকৃতি প্রেমিকের প্রকৃতির প্রতি প্রেমের ঘনত্বটা তখনই বেড়ে যায় যখন এই দুদিকে সবুজ ঘেরা সাদা কালো দাগ কাটা বিটুমিনের রাস্তায় স্নিগ্ধ বাতাসে প্রকৃতি আমাদের তা অপরূপ রূপে হাতছানি দেয়। সত্যি বলতে কি, এই অমূল্য প্রকৃতির মধ্য দিয়ে ভ্রমণ করলে আপনি একটি দামি জিনিস উপলব্ধি করবেন, আর সেটা হলো শান্তি। আপনার যখন মন খুব খারাপ থাকবে, হয়তো কোনো দুঃখগ্রস্ত মানসিক যন্ত্রণাকে বুকে চাপিয়ে বেড়াচ্ছেন, তখন আপনাদের সেই দৈনন্দিন জীবনের সেই মূল্যবান সময় থেকে কিছুটা সময় বের করে আপনি সেই সময়টা সবুজ মনোরম প্রকৃতির মাঝে কাটান। প্রাকৃতিক সৌন্দর্যটাকে একটু ভিতর থেকে অনুভব করুন। দেখবেন আপনার মন প্রাণ 2 মিনিটে ভালো হতে বাধ্য। তাই তো লোকে বলে, আপনি যদি সত্যিকারের প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে আপনি সর্বত্রই তার সৌন্দর্যকে খুঁজে পাবেন। কথায় আছে, দ্য গোল অফ লাইফ is living in agreement with nature. So let's fall in love with nature.